ট্রি পেইন্টারে আপনাদের স্বাগতম। আমি রাশেদ। আজ আপনাদের দেখাবো রেমাক্রি ওয়াটারফল। এর উচ্চতা খুব বেশি না হলেও এটি বেশ চওড়া এবং দেখতে খুবই সুন্দর। এর গভীরতা খুব বেশি নয়, আপনি চাইলে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন এবং বসে ছবি তুলতে পারবেন। তবে বেশ ভালো স্রোত থাকে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং ট্রেকিং করতে ভালো লাগে তাহলে একবার হলেও ঘুরে আসতে পারেন। এই অপূর্ব সুন্দর ওয়াটারফলটি অনেক ভালো লাগবে। তো তাহলে চলুন দেখি রেমাক্রি ওয়াটারফল। রেমাক্রি ওয়াটারফল বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। রেমাক্রি যেতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে বান্দরবান, তারপর সেখান থেকে থানচি উপজেলা, থানচি বাজার থেকে নদীপথে রেমাক্রি। রাজধানী ঢাকা থেকে প্রতিদিন বিভিন্ন পরিবহন কোম্পানির এসি নন এসি বাস বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি কলাবাগান বা আরামবাগ থেকে বাসে উঠতে পারেন। রাতে রওনা দিলে সকাল 7টার মধ্যে চলে আসবেন বান্দরবান। এছাড়া প্লেন বা ট্রেনে চট্টগ্রাম পর্যন্ত এসে সেখান থেকে প্রাইভেট কার বা বাসেও আসতে পারেন বান্দরবান। গতকাল রাতে ঢাকার কলাবাগান থেকে বাসে রওনা করে আজ সকালেই বান্দরবানে এসে নেমেছি। এখন আমরা যাচ্ছি থানচি। বান্দরবান থেকে থানচি বাস, রিজার্ভ জিপ বা চান্দা গাড়িতে যাওয়া যায়। বান্দরবান শহরের থানচি বাস স্ট্যান্ড থেকে 1 ঘন্টা পর পর বাস ছাড়ে। জনপ্রতি ভাড়া 200 টাকা, সময় নেবে 4 থেকে 5 ঘন্টা। তবে টিম একটু বড় হলে চান্দার গাড়িতে যাওয়াই ভালো। সেক্ষেত্রে সময় নেবে 3 থেকে 3.5 ঘন্টা আর ভাড়া পড়বে 6000 টাকার মতো। এক গাড়িতে 10 থেকে 12 জন ইজিলি বসা যায়। যাবার পথে মিলনছড়ি, চিম্বুক পাহাড়, নীলগিরি ছাড়াও চারপাশের অপূর্ব সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে পারবেন এবং দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। রেমাক্রি যেতে হলে প্রশাসন থেকে পারমিশন নিতে হয়। থানচি বাজারে খুব সহজেই এই পারমিশন পাওয়া যায়। মনে রাখবেন, বিকাল 3টার পরে আর কোনো পারমিশন দেওয়া হয় না, তাই এর আগেই আপনাকে থানচি পৌঁছাতে হবে। না হলে সেই দিন থানচি থেকে পরের দিন রওনা দিতে হবে, তাই সময়ের দিকটা একটু খেয়াল রাখবেন। থানচি পৌঁছে সেখান থেকে একজন গাইড নিতে হবে, এটি নেওয়া বাধ্যতামূলক। সেই দিন সাথে গিয়ে পরের দিন ফিরে আসা পর্যন্ত গাইড ভাড়া 1500 টাকা। থানচি বাজারে বিজিবি ক্যাম্পে গাইডের তালিকা দেওয়া আছে। গাইডেরা সবাই সেখানেই বসে থাকে। সবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাসার ফোন নাম্বার, ন্যাশনাল আইডির কপি, কোথায় যাবেন, কয়দিন থাকবেন ইত্যাদি সব কাগজে লিখে থানা এবং বিজিবি ক্যাম্প থেকে পারমিশন নিতে হবে। থানায় সবার গ্রুপ ছবি তুলে রাখবে। সব ক্ষেত্রে গাইড আপনাকে সাহায্য করবে। সব থেকে ভালো হয় সবার ইনফরমেশন একটা কাগজে লিখে কয়েক কপি প্রিন্ট করে নিয়ে আসলে, আর অবশ্যই সাথে করে যার যার ন্যাশনাল আইডির কপি নিয়ে আসবেন। প্রশাসন থেকে পারমিশন পাওয়ার পর থানচি ঘাট থেকে ছোট ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। সেই দিন গিয়ে পরের দিন ফেরত নিয়ে আসা পর্যন্ত নৌকা ভাড়া 4500 টাকা। এটা প্রশাসন থেকে সেট করে দেওয়া আছে। এক নৌকায় 4 থেকে 5 জন বসা যায়। রেমাক্রি পৌঁছাতে সময় নেবে 2.5 ঘন্টার মতো। নদীতে পানি কম থাকলে মাঝে মাঝে একটু নেমে হেঁটে যেতে হতে পারে।
তো যাত্রা শুরু করার পূর্বেই আপনারা থানচি থেকে দুপুরের খাবার খেয়ে নেবেন। থানচি বাজারে লাইফ জ্যাকেট ভাড়া পাওয়া যায়। যারা সাঁতার জানে না তাদের জন্য অন্তত একটা করে নিয়ে নেবেন। ভাড়া নেবে 50 টাকা। যাত্রাপথে সাঙ্গু নদীর অপূর্ব রূপ আপনাকে মুগ্ধ করবে। পথেই পড়বে পদ্মমুখ, তিন্দু, রাজাপাথর এবং বড় পাথর। নিরাপত্তার কারণে সব জায়গায় থামা যায় না, তবে বড় পাথর এলাকায় নেমে ছবি তুলতে পারবেন। রাজা পাথর এবং বড় পাথরকে উপজাতীয়রা ধর্মীয় স্থান হিসেবে মনে করে, তাই সেগুলোর পবিত্রতা রক্ষা করবে। পাথরের পাশ দিয়ে নৌকা যাবার সময় একটু সাবধানে থাকবেন। শক্ত করে ধরে বসে থাকবেন, হাত বাহিরে দিবেন না। খুবই ডেঞ্জারাস এলাকা। অনেক সময় পাথরের গায়ে ধাক্কা লেগে নৌকা উল্টে যায়, তাই একটু সাবধানে থাকবেন। রেমাক্রি খালের পানি এসে অনবরত সাঙ্গু নদীতে পড়ছে, যার ফলে সৃষ্টি হয়েছে এই অপূর্ব সুন্দর জলপ্রপাতটি। আপনারা এখানে নেমে গোসল করতে পারেন, তবে একটু সাবধান থাকবেন। পাথর খুব পিচ্ছিল, যে কোনো সময় পড়ে যেতে পারেন। জলপ্রপাতের পাশেই রেমাক্রি বাজার, সেখানে থাকার মতো বেশ কিছু কটেজ রয়েছে। আপনারা সেখানে চাইলে রাত্রি যাপন করতে পারেন। আরও বিস্তারিত নিচে ডেসক্রিপশন সেকশনে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ।